টিচার তখন আহিকে তার মাকে নিয়ে আসতে বলে, কিন্তু ডকুমেন্টস তার মা কাছে নেই লেখা দেখে তার বাবাকে নিয়ে আসতে বলে। আর আহি মনে মনে তার মাকে বলে যে টিচার তাকে তার বাবাকে নিয়ে আসতে বলেছে, কারণ সে এখনো ছোট। তাই কিছু জিনিস আছে যেটাই গার্ডিয়ান লাগে, কিন্তু টিচার হয়তো জানে না যে বাবা থাকার মানে এই না যে সে তার বাবা হওয়ার দায়িত্ব পালন করছে। এদিকে নাইদুংকে আহি কিছু বলার আগেই নাইদুংয়ের গাড়ি এসে যায় আর সে চলে যায়। তখন আহি আবার সেই থিম পার্কে যায় আর সেই লেটার বক্সে তার মায়ের জন্য একটা চিঠি রাখে আর মনে মনে বলে, মা তুমি কি সত্যিই আমার চিঠিটা পাবে? এরপর আন্নারা সুমানারা বলে সেখান থেকে চলে যায়। আর যাওয়ার সময় সোহি আর হানা সেখানে চলে আসে আর জিজ্ঞেস করে সে এখানে কি করছে আর লেটার বক্সে কি ম্যাজিশিয়ানের জন্য চিঠি রেখেছে কিনা। তখন আহি তাকে না বললেও হানা লেটার বক্সটা খোলে, কিন্তু ভেতরে কোনো চিঠিই পায় না সে। আর সেটা দেখে আহিও অবাক হয়ে যায়। তখন হানা আহিকে জিজ্ঞেস করে সে কি আসলে ম্যাজিশিয়ানকে ভালোবাসে কিনা। আর আরও কিছু বলতে যাচ্ছিল হানা, কিন্তু আহি তাকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। সোহি আর হানা এরপর ভেতরে যেয়ে ম্যাজিশিয়ানকে না পেয়ে তার শেলফের এক কোণে ক্যামেরা লাগাচ্ছিল, এটা দেখতে যে ম্যাজিশিয়ান সারাদিন এখানে কি করে। কিন্তু হঠাৎই রিয়েল সামনে চলে আসে আর হানা ক্যামেরাটা লুকিয়ে ফেলে। তখন রিয়েল তার হাতে কি আছে দেখতে চাইলে হানা ক্যামেরাটা টেবিলে লুকিয়ে রাখে। সেখান থেকে রিয়েলের একটা জিনিস হাতে নিয়ে নেয় আর রিয়েল তাকে বলে যে তার এটা দেখে পছন্দ হয়েছিল তাই নিয়েছিল। রিয়েল তখন হানার হাত থেকে তার জিনিসটা নিয়ে হানাকে বলে যে তার পারমিশন ছাড়া কিছু না ধরতে আর এখানেও লুকিয়ে না আসতে। এরপর হানা সোহিকে বলে যে সে ম্যাজিশিয়ানের রুমে লুকিয়ে ক্যামেরা রেখে এসেছে। এদিকে নাইদুং তার মক টেস্টের সময় হঠাৎই তার কলম এক হাত থেকে অন্য হাতে নেওয়ার ম্যাজিক করতে থাকে। আর অন্যদিকে নাইদুংয়ের টিচার তার মক টেস্টের রেজাল্ট তার মাকে জানালে নাইদুংয়ের মা তার রুমে এসে বই খাতার পাশাপাশি নানান ধরনের ম্যাজিক শেখার সব জিনিসপত্র টেবিলের ড্রয়ারে খুঁজে পায়। এর মধ্যে আহি বাসায় ফিরে দেখে তার বাবা এসেছে আর তখন সে অনেক খুশি হয়ে যায়। আর পরে তার বাবাকে বলে কাল তার সাথে স্কুলে যেতে। তার বাবা রাজিও হয়, কিন্তু তখনই তার একটা ফোন আসে আর সে উঠে চলে যায়। রাতে তার বাবা আর ইউই ঘুমিয়ে গেলে আহি নাইদুংয়ের টাকা একটা খামে ঢুকিয়ে ব্যাগে রাখে তাকে পরদিন স্কুলে ফেরত দেওয়ার জন্য। কিন্তু সকালে ঘুম থেকে উঠে সে তার বাবাকে দেখে না আর তার ব্যাগ খোলা ছিল। দেখে চেক করে যে তার নাইদুংয়ে দেওয়ার জন্য যে টাকা রেখেছিল সেটাও নেই, আর ড্রয়ারে সব কিছুর বিল, বাসা ভাড়া, খাবারের জন্য যে টাকা রাখা ছিল আলাদা করে সেটাও নেই। সেদিন স্কুলে আহি তার বাবাকে আনেনি দেখে টিচার তাকে বলে প্রিন্সিপাল এই বিষয়টা এখন ডিল করবে যদি আহি নাইদুংয়ের থেকে টাকা নিয়েছিল সেটা না বলে। তখন আহি বলে দেয় যে তাদের মধ্যে একটা ডিল হয়েছিল টেস্ট স্কোর নিয়ে। আহি বাসায় আসার পর তার বাবা তাকে কল দিয়ে বলে যে সে টাকাটা নিয়েছিল তার দরকার ছিল তাই। আর পরের বার বাসায় আসলে সে আহির থেকে জানিয়েছে তার ডাবল তাকে ফেরত দেবে আর সামনে কিছুদিন আহির সাথে সে যোগাযোগ করতে পারবে না। তখন আহি বলে যে সে আরও পার্ট টাইম জব করবে, কিন্তু তাও যাতে তার বাবা তাদের রেখে না চলে যায়। তখন আহির বাবা বলে যে সে এখন বড় হয়েছে আর তাই সে সব কিছু সামলে নিতে পারবে। আহি এটা শুনে হেসে বলে যে হ্যাঁ সে বড় হয়েছে আর এত বড় হয়েছে যে সে এখন তার মা বাবাকে মিস করে না, কিন্তু ইউই এখনো ছোট, সে তার বাবাকে তার পাশে চায়। আর তাছাড়া ইউইর দায়িত্ব তার বাবার, তার না। আর এই বলে আহি কাঁদতে থাকে। তখন আহির বাবা তার কাছে ক্ষমা চায় সে ভালো বাবা হতে পারেনি বলে আর ফোন রেখে দেয়। পরদিন স্কুলে আহি বুঝতে পারে যে নাইদুকে টিচার কিছুই বলেনি ডিলের ব্যাপারে, আর উল্টো তাকে ভালো ব্যবহারের জন্য প্রাইজ দেওয়া হয়। আর অন্যদিকে আহির ব্যাপারে পুরো স্কুল বলছে যে তাকে নাইদুং ফাইন্যান্সিয়ালি হেল্প করছিল। তখন নাইদুং আহিকে বলে যে সে এই ব্যাপারে কিছুই জানতো না, আর আহিকে চুপচাপ সব মেনে নিতে দেখে সে তাকে সত্যিটা সবাইকে বলে দিতে বলে। তখন আহি হেসে বলে যে সে টিচারকে বলেছিল, কিন্তু টিচার এই ব্যাপারে কোনো অ্যাকশন নেয়নি, তাই সে আর কাউকে বিশ্বাস করে সত্যিটা বলতে চায় না। ক্লাস শেষে আহি আবার সেই থিম পার্কে যায় আর রিউলকে বলে যে সে ম্যাজিক শিখতে চায় না, কারণ তাকে আরও পার্ট টাইম জব করতে হবে। আর তাছাড়া শুধু শুধু আশা জাগিয়ে তোলার অর্থ কি যে ম্যাজিক আসলেও কাজ করবে, যেখানে শেষে গিয়ে শুধু হতাশই হতে হবে। তখন রিউল বলে যে অন্তত ম্যাজিক তো আহির মুখে কিছুক্ষণের জন্য হলেও হাসি ফোটাতে পারবে, এটাই কি অনেক নয় কি? আহি রিউলকে বলে যে তার একটা স্মৃতি আছে যেটা সে ভুলতে চায়, তাই রিউল কি সেটা ম্যাজিক দিয়ে মুছে দিতে পারবে কিনা, বা চোখের পলকে 10 বছর সামনে নিয়ে যেতে পারবে কিনা। রিউল তখন মজা করে বলে সে পারবে, আর আহিকে জিজ্ঞেস করে সে ম্যাজিকে বিশ্বাস করে কিনা। কিন্তু
তারপরই রিয়েল আহিকে সিরিয়াস দেখে তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে সে আসলেই বিশ্বাস করে যে এমন কিছু আদৌ সম্ভব। তখন আহি রিয়েলের দিকে তাকিয়ে বলে যে কিছুক্ষণের জন্য সে সত্যিই বিশ্বাস করতে চেয়েছিল যে রিয়েল সত্যিকারের ম্যাজিশিয়ান। এরপর আহি চলে যাওয়ার সময় রিয়েল তাকে একটা কার্ড গিফট করে যেটা সে প্রথম ইউজ করেছিল ম্যাজিক শেখার সময়। কিন্তু আহি তখন রিয়েলের শার্টের হাতে রক্তের দাগ দেখে তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু রিয়েল কিছু না বলে চলে যায়। বাসায় এসে নায়দম তার মাকে কারোর সাথে আহির ব্যাপারে কথা বলতে শুনে বোঝা যায় আহির সাথে তার মাই এই কাজ করেছে। আর তখন সে রুমে এসে দেখে তার সব ম্যাজিকের জিনিস তার মা বস্তায় ভরে রেখে দিয়েছে ফেলে দেওয়ার জন্য। নাহিদমকে তার মা জিজ্ঞেস করে সে এসব থেকে কি করবে তাই ফেলে দিয়েছে। নাহিদমও বলে যে এসব ফেলে দিতে, আর বলে যে তার পছন্দ এবং সিদ্ধান্তকে সম্মান করার জন্য ধন্যবাদ, কারণ এরই মধ্যেই তার মা তার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আর সে শুধু সেটাই নাহিদমের থেকে উত্তর হিসাবে শুনতে চাচ্ছে। তার মা তখন জিজ্ঞেস করে সে এমন আচরণ কি আহির জন্য করছে কিনা নাকি ম্যাজিকের এসব জিনিসের জন্য। আর এই বলে ব্যাগ থেকে সব ফেলে দেয় ফ্লোরে আর বলে যে সে চিন্তায় আছে যে এরকম একটা ইম্পর্টেন্ট সময় যেটা নির্ধারণ করবে নাহিদমের ফিউচার, সে এই সময় এসব উল্টোপাল্টা জিনিস নিয়ে খেলে নষ্ট করছে সময়টা। তখন নাহিদম প্রশ্ন করে যে পড়াশোনার বাইরে কিছু করলেও কি সেটা ইউজলেস কিনা। তখন তার মা বলে যে সে তার সর্বোচ্চ চেষ্টা করছে নাহিদমকে সাপোর্ট করার তার কলেজ এন্ট্রান্স এক্সামের জন্য, আর এর মধ্যে আহি এসে সব নষ্ট করে দিয়েছে দেখে সে এমনটা করছে। তখন নাহিদম বলে যে সে জানতো যে ভুলটা নাহিদমের নিজের, তারপরও কেন আহির দোষ দিয়েছে। তখন তার মা বলে যে এখনো এত তর্ক করে সে যা টাইম নষ্ট করছে এটাও এখন নাহিদম কাজে লাগাতে পারতো পড়াশোনায়। তখন নাহিদম বলে সে আসলেও এসব কিসের জন্য করছে। নাহিদমের মা বলে যে একটা স্বপ্ন দেখা সহজ, কিন্তু প্রত্যেকেই তাদের স্বপ্নকে সত্যি করতে পারে না, আর তাই সে এখন এই মুহূর্তে যা করতে যাচ্ছে সেটা কি তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য ত্যাগ করতে পারবে না। তখন নাহিদম বলে যে তার ল স্কুলে যাওয়া, জাজ হওয়া বা লয়ার হওয়া এটা তার মা বাবার স্বপ্ন, তার নিজের নাম, তাহলে কেন সে এত কিছু করছে, এত কিছু ত্যাগ করছে তাদের জন্য। নাহিদম আরো বলে যে তার মা যে স্বপ্নের কথা বলছে সে একই স্বপ্ন তার না থাকাটা কি এতটাই অপরাধ, তার কি শুধু নিজের কিছু করার জন্য জীবনযাপন করতে হবে। কিন্তু নাহিদমের মা এসবের কোনো উত্তর দিতে পারে না। এদিকে হানা থিম পার্কে এসে রিওলের টেবিলে রাখা সেই ক্যামেরাটা নিয়ে যাওয়ার সময় প্যারটটা এসে বলতে থাকে চোর চোর, পুলিশকে কল করো। তখন হানা সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আহি বাসায় এসে ইউইকে না পেয়ে ভাবে তার বাবা সেদিন ওভাবে বলার জন্য হয়তো সে ইউইকে নিয়ে গেছে। তখন আহি দৌড়ে বাসা থেকে বের হয়ে ইউকে খুঁজতে থাকে, আর একটু পরই ইউয়ের ফ্রেন্ডের মা ফোন করে বলে যে সে খেলতে খেলতে তাদের বাসায় ঘুমিয়ে গেছে আর তাই পরদিন তাকে বাসায় পৌঁছে দেবে। এদিকে হানা তার ক্যামেরাটা বাসায় এনে সেটার ফুটেজ চেক করার সময় দেখে রিয়েল কাউকে খুন করছে। অন্যদিকে আহি থিম পার্কে গিয়ে রিয়েলের সাথে গল্প করে, আর তখন সে জানায় যে একবার ছোটবেলায় তার লিটারেচার ক্লাসে টিচার জিজ্ঞেস করেছিল তাদের সবার আনন্দের মুহূর্ত তাদের বাবা মার সাথে কোনটা। তখন একজন বলেছিল যে তা যখন তার মা বাবা বাইরের দেশে ছিল আর বাসায় ছিল না। তখন এই উত্তর শুনে সেদিন সে বাদে সবাই হেসেছিল আর হাততালি দিয়েছিল, কিন্তু সে বুঝতেই পারেনি এখানে হাসির কি ছিল, কারণ সে সবসময় তার মা বাবার বাসায় ফেরার জন্যই অপেক্ষা করে গেছে। প্রথমে তার মার জন্য অপেক্ষা করতো আর এখন তার বাবার জন্য। আর যখন সে ক্লান্ত হয়ে যেত তাদের জন্য অপেক্ষা করতে করতে সে নিজেকে বোঝাতো যে তাদের জন্য অপেক্ষা করার দরকার নেই বা কিছু আশা করারও দরকার নেই তাদের থেকে, আর বোঝাতে যে এই পৃথিবীতে শুধু নিজের উপর ছাড়া কারো উপর ভরসা না করতে। তখন রিউল বলে যে এজন্যই তাহলে আহি 10 বছর চোখের পলকে পার করে দিতে চেয়েছিল, যাতে সে বড় হয়ে যায় আর তখন দুঃখ কষ্ট পার করে ফেলতে পারে একবারে। তখন আহি রিউলকে বলে যে সে যখন ইউকে খুঁজছিল তখন সে মনে মনে শুধু আন্নারা সোমানারা বলে নিজেকে শান্ত রেখেছিল। এরপর দুজনই হেসে ফেলে, কিন্তু রিউল জিজ্ঞেস করে সে কি এখনো ফিউচারে যেতে চায় কিনা। তখন আহি বলে তার এখন বাসায় যেতে হবে, সামনে এক্সাম আছে, সেটার জন্য প্রিপারেশন নিতে হবে। আর তখন রিউল বলে যে আহি যে বলেছিল সে তার বাবাকে সবসময় পালিয়ে বেড়ানোর জন্য ঘৃণা করে, তাহলে এটা কি তার নিজের ভবিষ্যতের কঠিন সময়গুলি এড়িয়ে যাওয়ার ইচ্ছার মতো না। তখন আহি বলে যে ভবিষ্যৎ এড়ানো কখনোই সম্ভব না। তখন রিয়েল বলে যদি সত্যিই সম্ভব হয় তাহলে সে কি এখনো পালিয়ে যেতে চায় কিনা। তখন আহি মাথা নেড়ে না বলে। রিয়েল তখন আহিকে বলে সে কি একটা মেয়ের সাথে দেখা করতে চায় কিনা। তখন আহি বলে কোন মেয়ে। তখন রিয়েল বলে যার আহি একমাত্র ভরসা করে তার উপর। তখন রিয়েল আহিকে তার ছোটবেলায় নিয়ে আসে একটা পার্কে, যেখানে ছোট আহি খেলছিল। রিয়েল তাকে বলে সে কি তার
ইয়াঙ্গার সেলফকে কিছু বলতে চায় কিনা। তখন আহি ছোট আহির কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে সে কি তার মায়ের জন্য অপেক্ষা করছে কিনা। তখন ছোট আহি তাকে জিজ্ঞেস করে সে কিভাবে জানলো। তখন আহি বলে যে এমন কিছু নেই যেটা সে তার ব্যাপারে জানে না, আর বলে যে তার মা তাকে যে প্রমিস করেছিল সেটা সে ভুলে গিয়েছে। যেমন তার মা বলেছিল তার জন্মদিনে তাকে সমুদ্র দেখাতে নিয়ে যাবে, কিন্তু নেয়নি। আর আরও বলে যে সে নিজেও আসলে তার মায়ের জন্য অপেক্ষা করছে ছোটবেলা থেকে। আর তখন যখন সে বড় হয়েছে তার অনেক সমস্যা থাকলেও সে কখনো হাল ছাড়েনি, আর সে এখনও প্রতিদিন বেঁচে আছে লড়াই করে। ছোট আহি তখন অবাক হয়ে তার কথা শুনতে থাকে। আহি তখন আরও বলে যে তারা দুজন অনেকটাই একরকম, আর তাই সে বলে যে ছোট আহিও ভালো থাকবে আর কখনো হাল ছেড়ে দেবে না। ছোট আহি তখন বড় আহিকে বলে যে সে যদি বড় আহির মতো হতে পারে তাহলে সে খুব খুশি হবে। আর এরপর আহি প্রেজেন্ট টাইমে চলে আসে, আর রিউল বলে এটা টাইম ম্যাজিক ছিল। আর এইমাত্রই ছোট আহি নিজের ফিউচার সেলফের সাথে মুখোমুখি হয়েছে। তখন কিছু বলার ভাষা খুঁজে পায় না আর জিজ্ঞেস করে রিউল কি সত্যিই ম্যাজিশিয়ান কিনা। পরদিন পুলিশ রাস্তায় সবাইকে জিজ্ঞেস করে সিসিটিভি থেকে নেওয়া ছবির কথা, যেখানে কেউ একজন ম্যাজিশিয়ানের ড্রেস পরা আছে কিন্তু তার চেহারা দেখা যাচ্ছে না। তখন আহিকেও জিজ্ঞেস করলে সে বলে সে চেনে না আর সেখান থেকে চলে যায়। ক্লাসে হানা আহিকে জিজ্ঞেস করে সে কি এখনো ম্যাজিশিয়ানের সাথে থিম পার্কে দেখা করতে চায় কিনা। তখন আহি বলে সে কেন জিজ্ঞেস করছে। তখন হানা বলে যে সে জানতে চাচ্ছিল আহি জানে কিনা ম্যাজিশিয়ান মানুষটা আসলে কিরকম, আর তাই আহিকে সেই পেন ড্রাইভটা দিয়ে বলে নাইদুমের সাথে দেখতে। তারপর আহি আর নাইদুম দুজন একসাথে ভিডিওটা দেখে যে ম্যাজিশিয়ান কাউকে খুন করছে।